আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু শেফিস কিচেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনার সাথে শেয়ার করব ইজি একটা ব্রেকফাস্ট রেসিপিটা হলো চিজ বল উইথ এগ পরোটা। প্রথমে আমি পরোটাটা রেডি করে নিয়েছি, তারপর আমি ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটা ডিম আমি ফাটিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো একটু ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওগুলো অ্যাড করে দেব। তারপর আমি চিজ বলগুলা ওপরের দিকে দিয়ে দেব, একটু সময় কুক করে তারপর নামিয়ে নেব। তারপর আমি পরোটার উপরে রেখে দেব। এই তো আমার রেডি হয়ে গেল ইজি চিজ বল উইথ এগ পরোটা। আশা করি আজকের ইজি অ্যান্ড কুইক ব্রেকফাস্টটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।